আমার বন্ধুর দোকান। তোমরা যদি কেউ এত সুন্দর সুন্দর মাছ কিনতে চাও তো কমেন্টে জানাও। দেখো মাছটা কত সুন্দর। এদিকে পাখিও আছে। এ ভাই একটা পাখি মারা গেছে রে ভাই। ভাই এই মাথাটা ঢুকে গেছে, বার কর। মাথাটা ঢুকে গেছে, পাখিটার মারা গেছে ভাই। মাথাটা ঢুকে গেছে খাঁচার ভেতরে। দেখো বন্ধুরা, পাখি দুটোর খাঁচায় মাথা ঢুকে মারা গেছে বেচারারা। এও ঢুকে গেছিল। আসলে কি বলতো ভাই, খাঁচার ফুকোগুলো ছোট তো, মাথা